যদি আপনার ল্যাপটপে অনেক বেশি আওয়াজ হয় বা আপনার ল্যাপটপের যে ফ্যান বা পাখা থাকে সেটা যদি অনেক আওয়াজ করে তাহলে এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনি সলিউশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে নিচে সার্চ বারে গিয়ে টাইপ করব এডিট পাওয়ার প্ল্যান। দেখুন ওপরে এডিট পাওয়ার প্ল্যান চলে এসেছে। তো এর উপর আমরা ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে চেঞ্জ অ্যাডভান্সড পাওয়ার সেটিং। তো আমি চেঞ্জ অ্যাডভান্স পাওয়ার সেটিংস এর উপর ক্লিক করলাম। এরপর এরকম একটা বক্স ওপেন হয়ে যাবে। তারপর ডান দিকের এটা ধরে একটু স্ক্রল ডাউন করে দেখবেন প্রসেসর পাওয়ার ম্যানেজমেন্ট বলে একটা অপশন আছে। তো এর উপর ডবল ক্লিক করবেন। এরপর মিনিমাম প্রসেসর স্টেট বলে একটা অপশন পেয়ে যাবেন। মিনিমাম প্রসেসর স্টেটের উপর ডবল ক্লিক করবেন। দেখুন নিচে দুটো অপশন আছে, অন ব্যাটারি এন্ড প্লাগ ইন। তো এখানে 1% করে দেয়া আছে, এই দুটোতেই 5% করে দেব। এরপর নিচে দেখুন সিস্টেম কুলিং পলিসি বলে একটা অপশন আছে। তো আমি সিস্টেম কুলিং পলিসির উপর ডবল ক্লিক করলাম। অন ব্যাটারি এবং প্লাগ ইনে অ্যাক্টিভ করা আছে। তো প্রথমে আমি অন ব্যাটারির উপর ক্লিক করলাম। অ্যাক্টিভের পাশে দেখুন এই চিহ্নটি আছে, এই চিহ্নটি ক্লিক করলাম। এই চিহ্নটিতে ক্লিক করার পর অ্যাক্টিভটা প্যাসিভে করে দিলাম। এখানেও অ্যাক্টিভটা প্যাসিভে করে দিলাম। তারপরে নিচে দেখুন ম্যাক্সিমাম প্রসেসর স্টেট বলে একটা অপশন আছে। তো এর উপর ডবল ক্লিক করলাম। এখানে অন ব্যাটারি আর প্লাগ ইনে 100% দেওয়া আছে। তো এই দুটোতেই আমি 60% করে দিলাম। এরপর অ্যাপ্লাই ক্লিক করে ওকেতে ক্লিক করলাম। এরপর লাস্ট যেটা করতে হবে সেটা হলো আপনার কম্পিউটারকে রিস্টার্ট করতে হবে। তো আপনি এখানে স্টার্ট মেনুতে ক্লিক করবেন, তারপরে পাওয়ারে ক্লিক করবেন। তো এখান থেকে রিস্টার্টে ক্লিক করে রিস্টার্ট করে নেবেন, তাহলেই আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। দেখবেন ল্যাপটপে আওয়াজ অনেকটাই কমে যাবে। তো আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো টপিক নিয়ে। থ্যাংক ইউ।